আসসালামু আলাইকুম। কবুতর ফার্ম চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন যে শীতকাল চলতেছে বা শীতের ভাব শুরু হয়ে গেছে, শীত আসবে আসবে ভাব, বা কোনো দিন গরম কোনো দিন ঠান্ডা এরকম পড়তেছে। ইদানিং সামনে অতি শীঘ্রই শীতকাল চলে আসবে। এর জন্য আপনাদের কবুতরগুলি গরম ঠান্ডা এইসব রোগগুলি বেশি হইতেছে। এর জন্য কবুতরকে ঠান্ডার জন্য কি চিকিৎসা করাবেন? গরম ঠান্ডার জন্য, যেহেতু ঠান্ডার প্রকোপ বা আস্তে আস্তে বাড়তেছে, দিনে গরম রাত্রে ঠান্ডা, এর জন্য আপনাদের কবুতরগুলি ঠান্ডার পরিমাণ অনেকে বেড়ে যাবে। তাদের প্রায় কবুতরের এখন নাকে পানি, ঠান্ডা, হাসি কাশি এগুলি আছে। এগুলো আপনারা কিভাবে আপনার কবুতরগুলিকে চিকিৎসা